চলো আজকে যাওয়া যাক আমার ফেভারিট রেস্টুরেন্টে। এখানে আমি যে কোনো সময় আসতে পারি। অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণ সুন্দর। তো এবার খাওয়া দাওয়ায় আসা যাক। প্রথমেই আমার বর নিয়েছিল ফ্রেশ লাইম সোডা, আর স্টার্টারে আমরা নিয়েছিলাম ড্রাগন চিকেন। এটা কিন্তু ওয়ান অফ মাই ফেভারিট ডিশ, একটু ঝাল ঝাল হয়, দারুণ খেতে। তারপর আমরা নিয়েছিলাম schezwan চিকেন নুডলস। এটা আমাদের আগেই বলেছিল একটু ঝাল ঝাল হবে, কিন্তু এতটা ঝাল হবে আমরা বুঝতে পারিনি। খুবই ঝাল ছিল, বাট ভীষণ টেস্টি ছিল। আমার বরের অবস্থা দেখো এখানে। অ্যান্ড ফাইনালি ডেজার্টে আমরা নিয়েছিলাম নিউটেলা চিজ কেক। এটা হেভেনলি টেস্টি খেতে, এটার জন্যই আমি এখানে আসি। এখানে আসলে এটা মাস্ট ট্রাই, সো গুড। এখানকার আরেকটা নতুন ডেজার্ট ট্রাই করেছিলাম, নামটা আমার মনে নেই, এটা ঠিকঠাক ছিল। বাড়ির জন্য আরেকটা চিজ কেক প্যাক করে বেরিয়ে পড়েছিলাম।